ওই আগে ফাঁকাটা খুললে লাগাল তো খুলে দিল আর ব্রাশটা দে মনে নিলে এটারে পরিষ্কার করবেন আমি দাগ দাস করতে দাগ দাগ বাড়াবো তুই কাম করবি হ্যাঁ করবি মনুল ভাই ভাই এটা অন পজিস না ভাই তুই দুলাটি করিস না কাজ সব মাকে না হয়ে যাইব দাদাকে হাত না মানে ধনের কল্পটা এরকম মোটা হয়ে গেছে এইরকম হয়ে গেছে সব মোটরটার সমস্যা কি ভাই মোটরটা অটো চালু হয় অটো অটো চালু হয় কতক্ষণ পর পর বন্ধ হয়ে যায় অটো চালু হয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে একা অটো চালু হয় কেমনে মোটর মনুল ভাই লাইন দিলাম না মোটর চালু হয়ে গেলে অটো অটোর ব্যাটারি আছে একটা লুপ আছে ওই লুপটা কাটিয়ে দিতে খাওয়া করে খালি আমি একটু কাট দেন তাহলে তোমার আর অটো আস্তে ব্যারিকেড খুলে দেবে চাকুলো চাকুটা দে আমাদের মার খেয়ে যায় হুম এই যে মার খেয়েছে এই মার নেই এটা দাও টানা মোটর লাগেও না পানি তো দেখলাম আস্তে আস্তে করে ও পানিতে তাহলে সারা চালায় রাখতে হবে হ্যাঁ সারা চালায় তাহলে নিচে একটা ওই লাইন করে দিয়া কি বলকাক বাঁধে দিই আর উপর বন্ধ করে দেয় প্লাস্টার করে দিমু হ্যাঁ প্লাস্টার করে দিমু ঢাকনা না এই যে লাইন উপর দিয়ে বন্ধ করে ওই একটা লাইন বার করে বলকাক দিয়ে দিই বিয়ের দিন ঔষধ মৌষধ বুঝতে পারে বছরে 1-2 বার বেশি না না দরকার নেই মান্নান দেই সাইডেই বলে মান্নান সাহেব তো উনি বলে কয় অটো বলকক নাই অটো অটো ওই সিস্টেম এখানে চলবে না ওখানে লিপ তারপর হইলে ফ্রিজ ওখানে দেওয়া যাইবে না কারণ নাই না কাটছি রে ভাই আড়াই এদিকে আর কাটা লাগবো না এটা আর কাটিস না হয়েছে আর লাগবো না এইটা তো শুধু এনে আরেকটা গ্যাস সুদার তাহলে হয়েছে আর লাগবো না কল কি জ্বলছে নাকি হালকা পাতলা না এটা স্কুল দেবে আর কিছু করা লাগবে এই দিলাও ওটা মাথারই না এই দিলাও কিচ্ছু লাগবে না। আপনি কি করছেন ভাই
কিন্তু মোটর বন্ধ হয়ে যাওয়ার কারণে 5 মিনিট চলে, 5 মিনিট আবার অফ থাকে, আবার 5 মিনিট পর একাই স্টার্ট দেয়। এই জন্যই অটো এটা খুলে দিব এখন। সাপ্লাই না এটা এখন কাইটে জোড়া দিয়ে দেবো। মানে আমি চাইতেছি পলিথিন আগে বাইর করি না, মানে এটা ফাটি যাওয়ার কথা, এটা বাদ দিয়ে গেছে। ওটা পারবো না, এটা স্টিল। আচ্ছা, না ফাললে দাঁড়া থাক, না ফাললে থাক। এই বেলেট দিয়ে পোজ দাও। কাটার নাই, ভালো কাটার নাই। দেখি দাঁড়া, 1 মিনিট ভাই, 1 মিনিট দাও। কাটিয়ে নিতে হবে। তো কাটিয়ে হবে। দেন কাইটে দেন, জোড়া দিয়ে এই লাগা দেন মাথায়। এটি হয়ে গেছে, হার্ড হয়ে গেছে না, চলতে চলতে হার্ড হয়ে গেছে না। ভালো কাটার নাই, বেটার কাজ করে। 22 বছর আগে একটা প্লাস কিনছে। যত নতুন প্লাসই আনো, যে তার দেয়া তোমার বাস ওই গোড়ায় প্লাস দিয়ে ধরেন, আর কাটিং বার দিয়ে কাটেন, নাহলে তার ভিতর থেকে ছিঁড়ে আসলে না। না ওই মাথায় ওই ডু বাজবে না, এই লেগে তার আয় না ইনসুলেশন। এই যে এই মাথার এই ডু কাটতে হবে, দাঁড়াও। এই জন্য ওটার নাম কি কি যেন কইলে? ইনসুলেশন নাকি? কি এর নাম? ইনসুলেশন। ওই যে কইলে তোমার ওটার নাম মইনুল্লাহ। এটা হলে ওটার নাম মইনুল্লাহ। লাক্স লাগাইতে কেবল লাক্স। না আপনার কাছে এটা 3 নম্বর টিউব দে, ওটাই দে। থাকুক, বড় থাকুক, তাই তো না। যা ওই যে ইমের দেন কেবল আছে কেবলটাই টেপো না। কেবলটা কড়া হয়, কেটে দেবে। ওই সুতা দেন, গরম হয় না, ওনার প্লাস্টিক গলে দেবে। দাঁড়া দাঁড়া, ফালতু দাঁড়া, ওই দ্বিতীয় দিন লাগবে না। কাল মোবাইলে মারা গেছে কথা। এটা ওই যে বউবাজার গুরু চিংড়ি মাছ টাছ ব্যস্ত দাঁড়িয়েলা মোবাইল লাম্বা কত নিয়ে না মারা গেছে। 9টা বাজে ইন্ডে ঔষধ নিয়েছে, আর একটা গামছা গাই দিয়ে 10টা বাজে মারা গেছে। নাফা নেই, নাফা জ্বর একটু নাফা খাইতে গেছে। খিদমেট দিয়ে কয় তাড়াতাড়ি করে কমিটিতে লইবে।
তারপর কমিটিতে নেওয়ার পর ওর রাস্তাতেই মারা গেছে, কমিটিতে পুষতে পারেনি। যার আমি দিতে আর কি অন্তর্ভাবে চার দিন ওদিকে লাগে যাও, ফুলটা দিয়ে দাও। দুই টেস্ট দিতে এগুলো, দুই টেস্ট করি। 2000 গেছে লাগে কারণ গেল কাল মাইকে হয়েছিল না, তো কই যে সকাল 9টার থেকে 11টা। করা হ্যাঁ একটা স্ক্রিন করছে, সমস্যা নেই। কি আরে ওটা তো ব্যাক পার্ট খুলবো না আমি, বসতের ডাউন কত আমি তো ব্যাক পার্ট খুলবো। আর খোলাখুলির দরকার কি? ও আমি যদি খুললে দিই মারলে না, আমি আর এটা ইয়ে করি না। সেটা ঠিক মতো বইছে কিনা এই জন্য ব্যাক পার্ট খুলতে চাইছিলাম। হ্যাঁ এই জন্য এটা পরে দিব। এই আমি এই জন্য সেটা লাগাই না, এই যে এবার ব্যাক পার্টে স্ক্রিন লাগা। ওই যে নিয়েছি। হ্যাঁ আরে তুমি ভাই বিরক্ত করো না, আমার কাজ করতে কথা বলতে হবে একটা ভিডিও। ফেসবুকে ছেড়ে দেওয়া হবে। হয় না মূর্খ সোজা হইবে। এই যে স্টিকিং কি করে হাত ছড়াও ভাই, ওরা দুজনা তুমি করতেছে। কোথায় ছিলাম? মোটরের কাজ করো ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কি দেখি কত মানুষ কেমন। গোল একটা টেস্ট স্কুটের মতো মাথা করতে 10 নম্বর সাতটিকে লাগাইলে ওইগুলো হলে দ্রুত হয়। না ওই যে নাট টায়ার দেওয়ার মেশিনগুলো কিনবে, আর সব আছে, আছে না? সব আছে না। হ্যাঁ সব আছে। সব থাকলে নর্মাল জিনিস দিয়ে টাক দেও কেন? একটা করে ফিরিয়ে এলো
হয়ে গেছে মইনু, একটা বিড়িলে মইনু। হ্যাঁ একটা ব্যান্ড নিয়ে একটু কোথায় আব্দুল যা হয়েছে আর ভিডিও করা যাবে না তো শেষ আগুন দেবো তারের মাথাটা ধরাই না তারপরে